আমি আফসানা, আমার চ্যানেল ইটিসিএ কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একদম দোকানের মতো মশলাদার মুচমুচে নিমকির রেসিপি নিয়ে চলে এসেছি। এর জন্য কি কি লাগছে দেখে নেওয়া যাক। ময়দা 100 গ্রাম, সুজি 2 চামচ, 1 চিমটা বেকিং সোডা, লবণ হাফ চামচ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে, 1 চামচ ঘি। প্রথমে ময়দাটা মেখে নেওয়ার জন্য একটি পাত্রে দিয়ে দেব ময়দা, সুজি, এরপর দিয়ে দিচ্ছি মশলাগুলি। এটিকে খাস্তা করার জন্য ঘি দিয়ে দিলাম। এরপর সবকিছু ভালো করে মেখে নেব। দেখুন এইভাবে মুঠো করলে এগুলি যেন ভেঙে না যায়। এবার এতে 2 চামচ দুধ দিয়ে মাখিয়ে নেব। এরপর প্রয়োজন মতো জল দিয়ে ময়দাটি ভালো করে মাখিয়ে নেব। এবার এর ওপর থেকে তেল ছড়িয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর এটিকে ঢাকা দিয়ে রেখে দেব 20 মিনিট। 20 মিনিট পরে ফিরে এসে আরও একবার ময়দাটি মাখিয়ে নিয়ে বড় সাইজের লেচি কেটে নেব। এরপর পাতলা করে বেলে নিমকির আকারে ছুরি দিয়ে কেটে নেব। ঠিক এই রকম। এবার একটি কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এসেছে, এরপর নিমকিগুলি একটি একটি করে ছেড়ে দেব। এরপর এইগুলিকে লাল করে ভেজে নেব। মুচমুচে ও দারুণ স্বাদের নিমকি তৈরি। এর কাছে সাধারণ নিমকি ফেল। তাহলে আজ বিদায় নিলাম, ফিরবো নতুন কিছু রেসিপি নিয়ে। ধন্যবাদ।